মুভিতে সাউন্ড এফেক্ট দেওয়ার টেকনিক দেখে আপনিও চমকে যাবেন। নাম্বার 1, বিভিন্ন মুভিতে হিরোকে আঙ্গুল চটকাতে তো আমরা সবাই দেখেছি, আর এই সাউন্ড কিছুটা সবজি ভেঙে এভাবে তৈরি করা হয়, যা শুনে একদম রিয়েল আওয়াজই মনে হয়। নাম্বার 2, পাখি ওড়ার সাউন্ড তো আমরা সবাই শুনেছি, কিন্তু এই সাউন্ড কিছুটা এভাবে ভিজে কাপড় দিয়ে তৈরি করা হয়। নাম্বার 3, কোনো সিনেমাতে অ্যাক্সিডেন্ট অথবা অন্য কারণে হৃৎপিণ্ডে আওয়াজ শোনানো হয়, আর এই আওয়াজকে এভাবে তৈরি করে। নাম্বার 4, সিঁড়িতে চড়ার আওয়াজ শুনে তো আরো অবাক হবেন, তবে তার আগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ওকে বন্ধুরা, সিঁড়ির সাউন্ড এফেক্ট তৈরি করার জন্য আলাদা করে অন্য একটা সিঁড়ির ব্যবহার করা হয়।